আমার তুলসী বৃক্ষ। আমি প্রতিদিন তুলসী দেবীকে স্নান করাই ও প্রার্থনা করি। আজ আপনাদের মাঝে তুলে ধরব বৃন্দাবনের শ্রীমতী রাধারানীর কাছ থেকে তুলসী কিভাবে অভিশাপ প্রাপ্ত হয়েছিলেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। শ্রীধাম বৃন্দাবনে একদিন তুলসী বলছে, আমি আগে গোলকে গোপিকা ছিলাম, শ্রীকৃষ্ণের কিঙ্করী হয়ে সবসময় তার সেবা করতাম। আমি রাধার অংশ সম্ভূতা এবং প্রিয়তমার সখী ছিলাম। এক সময় আমি রাসমণ্ডলে গোবিন্দ সহ ক্রীড়া কৌতুক ভোগ করতে করতে অজ্ঞান হয়ে পড়ি। সে সময় রাসেশ্বরী হঠাৎ রাধিকা সেখানে এসে আমাকে ওই অবস্থায় দেখেন। তখন তিনি অত্যন্ত রাগে অন্ধ হয়ে গোবিন্দকে বহু ভর্ৎসনা করেন এবং আমাকে অভিশাপ দেন, পাপিষ্ঠে, তুই আমার প্রিয় সখী ছিলে, তুই মানুষ হয়ে জন্মগ্রহণ কর। এরকম সময়ে গোবিন্দ আমাকে বললেন, গোপীকে, তুমি ভারতে তপস্যা করে ব্রহ্মার বরে আমার অংশরূপ চতুর্ভুজকে লাভ করবে। এই কথা বলি আমি অন্তর্নিহিত হলেন। আমিও দেবীর বহে দেহত্যাগ করে ভারতে জন্মগ্রহণ করলাম এবং শ্রীকৃষ্ণকে পাওয়ার জন্য প্রার্থনা শুরু করলাম। তখন তুলসী কার্তিক মাসের অমাবস্যা তিথিতে ধরাতলে তরুরূপে জন্মগ্রহণ করেন। কার্তিক মাসে তুলসী পাতা দিয়ে যারা নারায়ণ পূজা করেন এবং দর্শন, স্পর্শন, ধ্যান, প্রণাম, অর্চন, রূপণ ও সেবন করেন, তারা কোটি সহস্র যুগ হরিগৃহে বাস করেন। যারা তুলসী বৃক্ষ রোপণ করেন, এ বৃক্ষের মূল যত বিস্তৃত হতে থাকে, তত যুগ সহস্র পরিমাণ তাদের পুণ্য বিস্তৃত হতে থাকে। তুলসী পাতা দিয়ে যিনি নারায়ণ পূজা করেন, তার জন্মার্জিত পাতক বিনষ্ট হয়। বায়ু অর্থাৎ বাতাস তুলসী গন্ধ নিয়ে যেদিকে প্রবাহিত হয় সেদিকেই পবিত্র হয়। তুলসী বনে পিতৃশ্রাদ্ধ অনুষ্ঠিত হলে তা পিতৃপুরুষের খুব প্রীতিপ্রদ হয়। যে গৃহে তুলসী পাতলে মৃত্তিকা থাকে, সে গৃহে যম কিস্তর প্রবেশ করতে পারে না। তুলসী মৃত্তিকা বিলুপ্ত হয়ে যে ব্যক্তির মৃত্যু হয়, অর্থাৎ তুলসী মৃত্তিকা লিপ্ত হয়ে যে ব্যক্তির মৃত্যু হয়, সে ব্যক্তি যদি ঘোরতর পাপীও হয়, তবে যম কিস্কর তাকে দমন করতে পারে না। তুলসী তলে প্রদীপ জ্বালালে বৈষ্ণব পদ লাভ হয়। যার গৃহে তুলসী কানন থাকে, সে গৃহ তীর্থস্বরূপ। নর্মদা ও গোদাবরী নদীতে স্থানে যে পুণ্য হয়, তুলসী বন সংসর্গে সে ফল লাভ হয়। যিনি তুলসী মঞ্জুরি দিয়ে বিষ্ণু পূজা করেন, তার পূর্ণ জন্ম হয় না, অর্থাৎ মুখ্য লাভ হয়। রাধে রাধে রাধে, জয় তুলসী দেবী কি জয়, জয় বৃন্দা মহারানী কি জয়, জয় তুলসী দেবী কি জয়, জয় বৃন্দা মহারানী।